আসসালামু আলাইকুম। বার্ডস কেয়ার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাজিগার পাখি ডিম না পাড়ার কারণ ও তার সলিউশন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে। ভিডিওটি শুরু করা যাক। সাধারণত বাজিগার পাখি মেটিং করার 7 থেকে 8 দিন পর ডিম দিয়ে থাকে। যদি আপনাদের পাখি নিউ অ্যাডাল্ট হয় তবে ডিম দিতে একটু বেশি সময় লাগে, কারণ তাদের পেটে ডিম বড় হতে বেশি সময় প্রয়োজন হয়। এ সময় কিন্তু পাখি মেটিং করবে, এক্ষেত্রে ধৈর্য হারালে চলবে না। কিছুদিন পর পাখি ডিম দেবে। যদি আপনাদের পাখি কয়েকবার ডিম বাচ্চা করে থাকে কিন্তু এখন ডিম পারছে না, তখন বুঝতে হবে ফিমেল পাখিটির শরীরে ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেলের ঘাটতি রয়েছে। এজন্য পাখি ডিম দিতে দেরি করছে বা পাখি ডিম দিচ্ছে না। এ সময় পাখিকে ক্যালসিয়াম ও মাল্টিভিটামিন কোর্স করাবেন। কোর্স করানোর কিছুদিন পর দেখবেন পাখি মেটিং করছে এবং মেটিং করার 7 থেকে 8 দিন পর পাখি ডিম পাড়া শুরু করবে। এছাড়াও অনেক ছোট খাঁচায় পাখি পালন করেন, ফলে পাখি সারাদিন হাড়ির ভেতরে বসে থাকে, উড়াউড়ি করতে পারে না এবং অনেকে পাখিকে অতিরিক্ত সফট ফুড খেতে দেন, ফলে পাখির শরীরে চর্বি জমে যায়। ফলে পাখি মিটিং করা সত্ত্বেও পাখি ডিম দেয় না। চর্বি হলে পাখির পায়ুপথ অনেকটা ফুলে থাকবে। যদি হাত দিয়ে ধরে দেখেন তাহলে দেখতে পারেন হলুদ বর্ণের নরম অংশ। এছাড়াও যদি পাখির মিটিং সঠিকভাবে না হয় তাহলে আপনার পাখি ডিম পারবে না। খাঁচার ভেতর আমরা যে লাঠি দেই সেটা সঠিকভাবে না বাঁধার ফলে পাখি মিটিং করার সময় এটি নড়তে থাকে, ফলে পাখির প্রপার মিটিং সম্পন্ন হয় না। অবশ্যই লাঠিটি শক্ত করে বাঁধতে হবে, তাহলে আর এই সমস্যাটি হবে না। বাজিগার পাখি কেনার সময় অ্যাডাল্ট মেল ফিমেল দেখে কিনতে হবে। অ্যাডাল্ট পাখি কিনলে পাখি কিছুদিন পর ডিম দিবে। যদি ডিম না দেয় তাহলে ঘাবড়ানোর কিছু নেই। পাখি আগে নিজেকে নতুন পরিবেশের সাথে মানিয়ে নেবে এবং তারপর যদি তারা নিজেদের নিরাপদ বোধ করে তাহলে তারা ডিম দিবে। পাখির খাঁচা উঁচু স্থানে রাখতে হবে যাতে ইঁদুর, বিড়াল ও পোকামাকড় পাখিকে ডিস্টার্ব করতে না পারে। ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলবো, পাখি ডিম না দিলে অধৈর্য হবেন না। কিছুদিন পর্যবেক্ষণ করে তারপর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের উপকার আসে তবে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।